আমি সুস্মিতা ঘোষ। এখানে উপস্থিত যারা আছেন সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ছোটরা যারা আছেন তাদের জন্য আমার ভালোবাসা। আজকে ভাটপাড়া পৌরসভা আয়োজিত যে অনুষ্ঠানের আয়োজন করেছে সকল উদ্যোক্তাদের জানাই আন্তরিক ধন্যবাদ। এবং এখানে সুবীর বাবু আছেন, সুবীর ভীষণ পরিচিত মানুষ, বিশ্বজিৎ বাবু তারাও ভীষণ পরিচিত মানুষ, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। আর আমার সাথে হচ্ছেন ধ্রুবধারা মিউজিকে। তো আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, 164তম জন্ম দিবস উপলক্ষে আজ কিছু টুকরো টুকরো কবিতার কোলাজ আমি শোনাব। প্রথম শুরু করব অঞ্জলি কবিতাটি দিয়ে, কারণ অঞ্জলি কবিতাটি সমর্পণ করব তার চরণে অঞ্জলি কবিতার মধ্য দিয়ে। এই তীর্থ দেবতা ধরণীর মন্দির প্রাঙ্গণ, যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইল সযত্ন চয়নে, সায়ান্নে শেষ আয়োজন, যে পূর্ণ প্রণাম খানি মোর সারা জীবনে অন্তরে অনির্বাণ বাণী জানাই রাখিয়া গেল আরতির সন্ধ্যা দীপ মুখে। সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত, তোমরা এসেছ এ জীবনে, কেহ রাতে বসন্তে শ্রাবণ বৈশনে। কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দিন শিখা এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বারে বার নিজ প্রাঙ্গণে। যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর দৃপতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সকল প্রণাম। শুধু ফুলে নয়, মালায় নয়, জন্মদিনে বরণ করি মনে, কীর্তি তোমায় করেছে মহান। তুমি আছো বিশ্ববাসীর মনে। প্রতি বছর তোমার জন্মদিনে 25শে বৈশাখ আসে ঘুরে ঘুরে। পূজিত হও তুমি বিশ্ববাসীর চিন্তা চেতনা হৃদয় মন্দিরে। সুনিপুণ তোমার বিচরণ, জন্মদিনে গানে ও কবিতায় আমরা করি তোমায় স্মরণ। তোমার ভালোবাসি রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি আমার বর্ষা শেষে জল থই থই পুকুর। তুমি আমার দক্ষিণ বাতাস, তুমি আমার তুলি। তোমার ছোঁয়ায় গাছে গাছে দইল বুলবুলি। রবীন্দ্রনাথ তোমার কাছে যাওয়া, সেখানে গিয়ে কেবল শুধু তোমারই গান গাওয়া। বিশ্বকবি, ভাষ্যকবি, আমার কবি তুমি। নোবেল কবি, অমর কবি, ধন্য ভারত ভূমি। রবীন্দ্রনাথ তুমি আমার ছড়াছড়ির বই। তুমি আমার বুকের কান্না, সুখের পরিচয়। বিকেল বেলা কাল বসে ফির অবাধ্য পাগলামি। আকাশ হতে রবির কিরণ মুছতে যাওয়া যায়, রবির তীব্র দহন হতে মুক্তি নাহি পায়। দহনে জানায় জর্জরিত অবিবেকের দলে, ছড়িয়ে দিল তার গুরুত্ব ফুটুক শতদলে। রবীন্দ্রনাথ শালবন কাঁঠাল বাগান ছাওয়া, সব হারিয়ে রবীন্দ্রনাথ তোমার কাছে যাওয়া। আমরা নই কাতর, আর আমরা নই অনাথ। মাথার ওপর আছেন প্রিয় সবার রবীন্দ্রনাথ।
নমস্কার।